জগতের প্রাণীরা প্রধানত তিনভাবে চলাফেরা করে থাকে। স্থলের প্রাণীরা পায়ে হেঁটে বা দৌড়ে, জলচর প্রাণীরা সাঁতরে, পাখিরা ডানার সাহায্যে উড়ে ও পায়ে হেঁটে। তাছাড়া বানরেরা গাছের ডালে ঝুলে ঝুলে, সরীসৃপ প্রাণীরা বুকে হেঁটে চলাফেরা করে থাকে। এই ভিডিওতে আমরা জানব স্থলের 5টি দ্রুততম প্রাণী সম্পর্কে যারা পায়ের সাহায্যে দৌড়ে চলে। তালিকায় নাম্বার 5-এ আছে অস্ট্রিচ বা উট পাখি। এটি আমাদের লিস্টের একমাত্র দ্বিপদ প্রাণী। উট পাখি উঠতে পারে না, কিন্তু দৌড়ে ওস্তাদ। এটি দুপায়ের সাহায্যেই অনেক দ্রুত ছুটতে পারে। উট পাখি ঘন্টায় 60 কিলোমিটার গতিতে দৌড়াতে পারে, যা তাদেরকে ভূমিতে বিচরণকারী সবচেয়ে দ্রুতগতির দ্বিপদ প্রাণীর মর্যাদা দিয়েছে। উট পাখি দীর্ঘ পথ পাড়ি দেওয়ার সময়ও একটানা লম্বা সময় ধরে দ্রুত গতিতে ছুটতে পারে। উট পাখি ওজনে হালকা ও শক্তিশালী হয়। তারা তাদের লম্বা শক্তিশালী পায়ের সাহায্যে প্রতি পদক্ষেপে 5 মিটার দূরত্ব অতিক্রম করতে পারে, যা উট পাখিকে দ্রুত গতিতে ছুটতে সাহায্য করে। তালিকার 4 নম্বরে আছে ঘোড়া, কোয়ার্টার জাতের ঘোড়া। এটি আমেরিকান কোয়ার্টার ঘোড়া নামেও পরিচিত। কোয়ার্টার ঘোড়া স্বল্প দূরত্বের ঘোড়দৌড় প্রতিযোগিতায় খুবই জনপ্রিয়। এরা অতি অল্প সময়ে গতি বৃদ্ধি করে কোয়ার্টার মাইল বা তার চেয়ে কম দূরত্বের মধ্যে অন্য ঘোড়াদের পেছনে ফেলে সামনে এগিয়ে যেতে পারে, যার কারণে তাদের নামকরণ করা হয়েছে কোয়ার্টার ঘোড়া। কোয়ার্টার ঘোড়া ঘন্টায় 71 কিলোমিটার গতিতে ছুটতে পারে। এটি আমেরিকার সবচেয়ে জনপ্রিয় ঘোড়ার জাত। নাম্বার 3-এ আছে ডরকাস কেজেল। ডরকাস কেজেল ঘন্টায় 80 কিলোমিটার গতিতে ছুটতে পারে। এই গতি বজায় রেখে এরা শত শত মিটার পাড়ি দিতে সক্ষম। ডরকাস কেজেল এক জাতের ছোট হরিণ, যারা সাধারণত 2 থেকে 3.5 ফুট উচ্চতার হয়ে থাকে। গায়ের রং হালকা হলুদ, যাকে ফন কালার বলে। ডরকাস কেজেল আফ্রিকার মরুভূমি, তৃণভূমি এবং সাভানাতে পাওয়া যায়, তবে দক্ষিণ পশ্চিম এবং মধ্য এশিয়া এবং ভারতীয় উপমহাদেশেও এদের দেখা যায়। বিশ্বের দ্রুততম স্থলজ প্রাণীদের তালিকার 2 নম্বরে আছে প্রংহর্ন। দেখতে হরিণের মতো হলেও এরা আসলে হরিণ জাতীয় প্রাণী নয়। এদের নিকটতম জীবিত আত্মীয় হলো জিরাফ। প্রংহর্ন দ্রুত ছুটতে পারার ক্ষমতাকে কাজে লাগিয়ে শিকারী প্রাণীদের প্রায়ই ফাঁকি দিয়ে থাকে। এরা ঘন্টায় 100 কিলোমিটার গতিতে দৌড়াতে পারে। প্রংহর্ন শুধুমাত্র অনেক দ্রুত ছুটতে পারে তাই নয়, তারা দীর্ঘ সময় ধরে দ্রুত গতিতে ছুটতে পারে। প্রংহর্ন বিশেষভাবে বেশি অক্সিজেন খরচের জন্য অভিযোজিত, যা তাদেরকে দৌড়ে দীর্ঘ পথ পাড়ি দিতে সাহায্য করে থাকে। প্রংহর্ন ঘন্টায় 65 কিলোমিটার গতি বজায় রেখে কমপক্ষে 11 কিলোমিটার পথ পাড়ি দিতে পারে। একটি প্রাপ্তবয়স্ক প্রংহর্ন প্রায় 1.5 মিটার লম্বা হতে পারে। ওজনে হয় 40 থেকে 65 কেজি পর্যন্ত। পৃথিবীর সবচেয়ে দ্রুততম স্থলজ স্তন্যপায়ী প্রাণী হচ্ছে চিতাবাঘ। আফ্রিকান এই বন্য বিড়াল জাতীয় প্রাণী ঘন্টায় প্রায় 105 কিলোমিটার বেগে দৌড়াতে পারে। তাদের পেশি এবং হাড় অসাধারণভাবে দক্ষ। শক্তি স্থানান্তর ক্ষমতা এবং নমনীয়তা রয়েছে, যা চিতাদের স্বল্প সময়ে সর্বোচ্চ গতিবেগে পৌঁছাতে সাহায্য করে। চিতাবাঘ মাত্র 3 সেকেন্ড সময়ে 0 থেকে 60 কিলোমিটার গতিবেগ অর্জন করতে সক্ষম। তবে আপনাদের জানিয়ে রাখি, চিতাবাঘ বিলুপ্ত হয়ে যাওয়ার ঝুঁকিতে আছে। IUCN নামের একটি সংস্থা প্রাণীদের তথ্য হালনাগাদ করে রাখে। তাদের তালিকায় চিতা আছে লাল তালিকায়। তাদের মতে পৃথিবীতে আর মাত্র 8000 চিতাবাঘ জীবিত আছে।